আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ধারা দর্পণ। আজকের এই এপিসোডে আমরা জানবো আমাদের সোলার সিস্টেমের মধ্যে থাকা 8টি গ্রহের সাউন্ড সম্পর্কে। অর্থাৎ আমাদের সোলার সিস্টেমের যে 8টি গ্রহ রয়েছে সেই 8টি গ্রহ দেখতে কেমন এবং এর সাউন্ড কেমন, সম্পূর্ণ রিয়েল সাউন্ড নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। সো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। আমাদের লিস্টের প্রথমে রয়েছে বৃহস্পতি অর্থাৎ জুপিটার। এই প্ল্যানেটটি সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে পঞ্চম এবং আকার আয়তনের দিক দিয়ে সৌরজগতের বৃহত্তম গ্রহ। বৃহস্পতিকে গ্যাসের দানবও বলা হয়। বৃহস্পতি গ্রহের প্রাথমিক উপাদান হচ্ছে হাইড্রোজেন এবং সামান্য পরিমাণ হিলিয়ামও রয়েছে। খুব দ্রুত ঘূর্ণনের কারণে এর আকৃতি হয় কমলাকৃতির গোলাকারের মতো। বিষুবের নিকটে ক্ষুদ্র কিন্তু চোখে পড়ার মতো উল্লেখযোগ্য একটি স্ফীতিং অংশও রয়েছে। বৃহস্পতি 4টি বৃহৎ গ্যাসীয় দানবের একটি, অর্থাৎ এটি প্রাথমিকভাবে কঠিন পদার্থ দ্বারা গঠিত নয়। সৌরজগতের বৃহত্তম এই গ্রহটি ব্যাস বিষুবরেখা বরাবর 1,42,948 কিলোমিটার। এবার চলুন শুনে নেওয়া যাক জুপিটার গ্রহ অর্থাৎ বৃহস্পতি গ্রহের সাউন্ড। এরপর আমাদের লিস্টের দ্বিতীয়তে রয়েছে মার্স অর্থাৎ মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ হলো সূর্য থেকে চতুর্থ দূরবর্তী গ্রহ এবং বুধের পরেই সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। ইংরেজি ভাষায় মঙ্গল গ্রহ রোমানের উরানের যুদ্ধ দেবতা মার্সের নাম বহন করে থাকে, তবে অনেকেই এই গ্রহটিকে লাল গ্রহ হিসেবেও চিনে থাকে। এবার চলুন শুনে নেওয়া যাক মার্স অর্থাৎ মঙ্গল গ্রহের সাউন্ড। এরপর আমাদের লিস্টের তৃতীয়তে রয়েছে ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ। শুক্র গ্রহ, যাকে ইংরেজিতে ভেনাস বলা হয়, এই গ্রহটি হলো সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে সৌরজগতের দ্বিতীয় গ্রহ। এই পার্থিব গ্রহটি অনেক সময় পৃথিবীর বোন গ্রহ বলে আখ্যায়িত করা হয়, কারণ পৃথিবী এবং শুক্রের মধ্যে গাঠনিক উপাদান এবং আচার আচরণের অনেক রকমেরই মিল রয়েছে। এবার জেনে নেওয়া যাক ভেনাস গ্রহের অর্থাৎ শুক্র গ্রহের সাউন্ড কেমন হয়। এরপর আমাদের লিস্টে তৃতীয়তে রয়েছে স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহ। শনি হলো সূর্য থেকে দূরত্বের নিরিখে ষষ্ঠ গ্রহ এবং বৃহস্পতির পরই সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এটি একটি গ্যাসীয় দৈত্য যার ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের প্রায় 9 গুণ। সো কথা না বলিয়ে এবার শুনে নেওয়া যাক শনি গ্রহের সাউন্ড কেমন হয়। এরপরে আমাদের লিস্টে রয়েছে বুধ অর্থাৎ মার্কারি গ্রহ। মার্কারি প্ল্যানেট হলো সৌরজগতের 4টি পার্থিব গ্রহের একটি এবং এটি পৃথিবীর মধ্যে একটি পাথুরে বস্তু। এটি সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। সৌরজগতের বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ গ্যানিমিড এবং টাইটানের তুলনায় বুধ ছোট। বুধ প্রায় 70 ভাগ ধাতব এবং 30 ভাগ সিলিকেট উপাদান দিয়ে গঠিত। চলুন এবার শুনে আসা যাক মার্কিউরি গ্রহের অর্থাৎ বুধ গ্রহের সাউন্ড কেমন হয়। এরপরে আমাদের লিস্টে রয়েছে আমাদের সকলের প্রিয় এবং আমাদের বাসস্থান দ্য আর্থ অর্থাৎ পৃথিবী গ্রহ। পৃথিবীর অপর নাম বিশ্ব বা নীল গ্রহ। ইংরেজি ভাষায় পরিচিত হলো আর্থ নামে, গ্রিক ভাষায় পরিচিত গাইয়া নামে, ল্যাটিন ভাষায় এর গ্রহের নাম টেরা। পৃথিবী হলো মানুষ সহ কোটি কোটি প্রজাতির আবাসস্থল। পৃথিবী এখন পর্যন্ত পাওয়া একমাত্র মহাজাগতিক স্থান যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে।
সো পৃথিবীর অনেক সাউন্ড রয়েছে, আমরা যে পলিউশনগুলো করে থাকি পলিউশনের সাউন্ড আসলে পৃথিবীর সাউন্ড নয়। এবার জানবো আসলে পৃথিবী গ্রহের কেমন সাউন্ড হয়। কথা না বাড়িয়ে সাউন্ডটি শুনে আসা যায়। পরে রয়েছে ইউরেনাস। ইউরেনাস সৌরজগতের একটি গ্রহ। সূর্যের দিক থেকে এর অবস্থান সপ্তম এবং আকারের বিচারে তৃতীয় বৃহত্তম। এই গ্রহের আবিষ্কারের সাথে উইলিয়াম হার্শেলের নাম বিশেষভাবে জড়িত। মূলত এই গ্রহটিকে অন্য জ্যোতিষবিজ্ঞানীরা আগে লক্ষ্য করেছিলেন, কিন্তু তারা এটিকে সৌরজগতের গ্রহ হিসেবে বিবেচনা আনতে পারেননি। প্রথম উইলিয়াম হার্শেলি এই গ্রহটিকে আমাদের সৌরমণ্ডলের অর্থাৎ আমাদের সোলার সিস্টেমের গ্রহ হিসেবে দীক্ষিত করেন। এই জন্য এই গ্রহের সাথে তার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। এবার শুনে নিব ইউরেনাসের সাউন্ড। আজকের লিস্টের সব শেষে রয়েছে নেপচুন। নেপচুন প্ল্যানেটটি সৌরজগতের অষ্টম গ্রহ এবং সূর্যের থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ, যা রোমান সমুদ্রের দেবতা নেপচুনের নামে রাখা হয়েছে। নেপচুন পরিধিতে চতুর্থ এবং ভরের তৃতীয় সর্ববৃহৎ গ্রহ, পৃথিবীর ভরের প্রায় 17 গুণ। সো এবার শুনবো নেপচুনের সাউন্ড। সো ভিউয়ার্স, আমাদের সোলার সিস্টেমের 8টি গ্রহের কোনটির সাউন্ড কেমন আশা করি শুনতে পেরেছেন। আপনার কাছে কেমন লেগেছে এবং আপনার কাছে কোন গ্রহের সাউন্ডটি খুবই ভয়ানক লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের অনেকের কাছে ব্ল্যাক হোল একটি রহস্যের নাম। যদি আপনারা ব্ল্যাক হোল সম্পর্কে ভিডিও চান এবং ব্ল্যাক হোলের সাউন্ড সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা পরবর্তীতে ব্ল্যাক হোল নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।